শুয়ে পড়তে হবে। এরপর যে হাঁটুটাকে সঞ্চালন করব তার অপোজিট হাঁটুটাকে এইভাবে ফোল্ড করব। বোঝা গেছে? এরপর এইভাবে সঞ্চালন করব, শ্বাস নিয়ে উপর এবং শ্বাস ছেড়ে নিচে। ধীরে ধীরে করবেন। 1 সপ্তাহের মধ্যেই আপনি রিল্যাক্স ফিল করবেন। যে আমরা যে পপিং সাউন্ড বা ক্র্যাকিং সাউন্ড, যে কট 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 আওয়াজ হচ্ছিল বা বসার পর উঠতে অসুবিধা হচ্ছিল, সেই অসুবিধাগুলো কিন্তু চলে যাবে। এখানে এইভাবে হোল্ড করব। আপনার ঘুটনাতে ব্লাড সার্কুলেশন হওয়ার ফলে ঘুটনার মাসলসগুলো স্ট্রং হতে থাকবে এবং শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এখন অপোজিট পা দিয়ে। আমি বলেছি আপনার পার্টিকুলার কোনো পায়ে প্রবলেম থাকলেও দুটো পা দিয়ে আপনাকে অভ্যাস করতে হবে।